আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আজকে আরও একটা রেসিপি নিয়ে। সিঙ্গারা তৈরির সঠিক এবং সহজ একটা রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। সেই সাথে সিঙ্গারা তৈরির দুই ধরনের প্যাঁচ আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। সিঙ্গারা বিভিন্ন জায়গা ভেদে, বিভিন্ন দোকান ভেদে এক একজন এক এক রকমভাবে তৈরি করে। আজকে সিঙ্গারাগুলো একদম ছোট ছোট করে তৈরি করব। একটু ধৈর্য সহকারে পুরো রেসিপিটা দেখবেন। আশা করছি দোকানের স্বাদেই বাসাতেই তৈরি করতে পারবেন এরকম সিঙ্গারা। একটা বোলে নিয়ে নিলাম 1.5 কাপ পরিমাণে আটা। আমি 4 কাপ দিয়ে মেপে নিয়েছি। দিয়ে দিব চা চামচের হাফ চামচ পরিমাণে কালো জিরা, হাফ চামচ পরিমাণে দিয়ে দিব জোয়ান, হাফ চামচের কিছুটা কম লবণ আর 1 চামচ পরিমাণে চিনি। এখানে ব্যবহার করেছি কিছুটা ডালডাটাকে একটু গলিয়ে নিয়েছি। ডালডা তো নর্মালি শক্ত অবস্থায় থাকে, এই জন্য ডালডাটাকে গলিয়ে নিতে হবে আর ডালডাটা থাকবে হালকা গরম অবস্থায়। সিঙ্গারা তৈরির জন্য আটাতে কখনো তেল ব্যবহার করবেন না। তেল ব্যবহার করলে সিঙ্গারার আসল স্বাদ কিন্তু আসবে না। এখানে হালকা গরম পানি দিয়ে ডো তৈরি করে নিব। ডোটা কিন্তু কিছুটা শক্ত করে তৈরি করে নিতে হবে। সিঙ্গারার ডোটা যতটা শক্ত করে মাখানো হবে, সিঙ্গারা ভাজার পর ততটাই মচমচে হবে। ডোটা তৈরি করার পর এটাকে রেস্টে রাখবো 30 মিনিটের মতো। এই 30 মিনিটের মধ্যে খুব ভালোভাবে আটাটা সেট হয়ে যাবে। এবার আলুগুলোকে রেডি করে নিব। আমি আগেই আলু সেদ্ধ করে ছিলে ছোট ছোট পিচ করে কেটে নিয়েছি। আলুগুলোকে একেবারে ম্যাশ করা যাবে না, এরকম ছোট ছোট করে পিচ করে নিতে হবে। কড়াইয়ে কিছুটা রান্নার তেল দিয়ে কিউব করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিব। ছোট সাইজের 2টা দারচিনি আর 2টা এলাচ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে 2-3 মিনিটের মতো ভেজে নিব। তারপরে এখানে হাফ চামচের মতো আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা দিয়ে দিব। 1 চামচের মতো শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া আর স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিতে হবে। সামান্য একটু নর্মাল পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে এখানে সেদ্ধ করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। আলুটাকেও মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে এখানে আমি আবারও কিছুটা পানি দিয়ে দিব, যেন মশলাগুলো আলুর সাথে খুব ভালোভাবে মিশে যায়। যেহেতু সেদ্ধ আলু, এজন্য খুব বেশি পরিমাণে পানি দিতে হবে না, সামান্য একটু পানি দিলেই হবে। পানিটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আমি 2-4 মিনিটের মতো একটু জাল করে নিব। জালে জালে আলুর এই পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে নিতে হবে। এখানে আমি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিব। এই ধনিয়া পাতা ব্যবহারের জন্য আলুতে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আলুটা যখন একটু শুকনো হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো আমার আলুটাও রেডি হয়ে গেল। এবার যে ডোটাকে রেস্টে রেখেছিলাম সেখান থেকে ছোট ছোট করে ভাগ করে নিব। আজকে সিঙ্গারাগুলো একেবারে ছোট ছোট করে তৈরি করব। আপনারা চাইলে বড় করেও তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে একটু বেশি করে আটা নিয়ে ভাগ করে নিতে হবে। বড় আর ছোট যেমন সাইজই করা হোক না কেন, আটা মাখানোর নিয়মটা একই। আটাটাকে রুটির মতো করে বেলে নিতে হবে। অনেকটা ডিমের মতো শেপ হবে, একেবারে গোল না। বেলে নেওয়ার সময় যেন বেলনে লেগে না যায়, সেজন্য সামান্য একটু তেল মাখিয়ে নিতে পারেন, তাহলে আর লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো একটা ছুরি দিয়ে আমি মাঝ বরাবর কেটে নিলাম। এবার সিঙ্গারার জন্য প্যাঁচটাকে দিয়ে নিতে হবে। আমি আজকে 2 ধরনের প্যাঁচ আপনাদেরকে দেখিয়ে দিব। সিঙ্গারার প্যাচের 2 প্রান্তটা প্রথমে আগে ভালো করে চাপ দিয়ে মুড়িয়ে দিতে হবে, তা না হলে ভাজার সময় খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার যেই পাশটাকে আমি প্রথমে মুড়িয়ে নিলাম, সেই পাশ থেকে অন্য পাশের এক সাইড থেকে প্রথমে মুড়িয়ে নিতে হবে। আমি মুখে বলার চেয়ে আপনারা দেখলেই ভালো করে বুঝতে পারবেন। তো আপনারা চাইলে এরকমভাবেও তৈরি করতে পারবেন। আবার আরও একটা নিয়ম আছে, সেইটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখনই। এইটাও আগের মতোই প্রথমে 2 প্রান্তটাকে মুড়িয়ে নিতে হবে। মাঝখানে আলুটাকে দিয়ে এটার পেছন সাইডটাকে একটু ভাঁজ করে সামনেরটার সঙ্গে ভালো করে চাপ দিয়ে মুড়িয়ে দিতে হবে। আপনারা চাইলে এরকমভাবেও তৈরি করতে পারবেন, আবার আগে যেই প্যাঁচটা দেখালাম সেরকমভাবেও তৈরি করে নিতে পারবেন।
তো বিভিন্ন এলাকায় বিভিন্ন রকমভাবে তৈরি করে। আমি 2 রকমভাবে সিঙ্গারাগুলো রেডি করে নিয়েছি। এবার শুধুমাত্র ভেজে নেওয়ার পালা। আর ভাজারও একটা নিয়ম আছে, সেটাও আপনাদেরকে বলে দিব। কড়াইয়ে বেশ কিছুটা তেল দিয়েছি। তেলটা হালকা গরম হওয়ার পর সিঙ্গারাগুলো তেলে ছাড়তে হবে। খুব বেশি গরম তেলে সিঙ্গারা ছাড়া যাবে না, হালকা গরম তেলে সিঙ্গারাগুলোকে ছেড়ে মিডিয়াম তাপে ভেজে নিতে হবে। খুব বেশি জোরে জাল করে সিঙ্গারা ভাজলে ভাজার পর কিন্তু মচমচে হবে না। এজন্য মাঝারি তাপে সিঙ্গারাগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে। সিঙ্গারাগুলো ভাজতে আমার প্রায় 5-6 মিনিটের মতো সময় লেগেছিল। সিঙ্গারাগুলোকে হালকা কালার করে ভাজতে হবে, বেশি গাঢ় করে ভাজা যাবে না। যখন কালারটা এরকম হালকা বাদামি হয়ে আসবে সেই পর্যায়ে উঠিয়ে নিতে হবে। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তাহলে পরবর্তীতে রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে রেসিপিগুলো শেয়ার করতে পারেন। এতক্ষণ ধৈর্য সহকারে রেসিপিটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।